আসসালামু আলাইকুম। আমাদের আজকের টপিক হচ্ছে আর্থকোয়েক রেজিস্ট্যান্ট বিল্ডিং ডিজাইন ইন বাংলাদেশ। বাংলাদেশে আমরা কিভাবে ভূমিকম্প সহনীয় বিল্ডিং বা স্থাপনা তৈরি করতে পারি সেই বিষয়ে আজকে আমরা আলোকপাত করব। এই বিষয়ে আমাদের কী কী জিনিস জানা উচিত সেটা আমরা আজকের শর্ট ভিডিওতে কভার করার চেষ্টা করব। ভূমিকম্প সহনীয় বিল্ডিং তৈরি করাটা আমাদের বাংলাদেশের জন্য অত্যন্ত জরুরি, এই কারণে বাংলাদেশে যে কোনো সময় একটা বড় ধরনের ভূমিকম্প হতে পারে, এটা আন্তর্জাতিকভাবে এবং বাংলাদেশের যারা গবেষক তাদের এটা মতামত। সুতরাং আমরা স্থাপনাগুলি যদি ভূমিকম্প সহনীয় করে তৈরি করি, এতে আমাদের ইনভেস্টমেন্টটা ক্ষতির সম্মুখীন হবে না এবং লাইফ লস অর্থাৎ প্রাণহানিটা কম হবে। আমরা বড় ধরনের ডিজাস্টার থেকে বেঁচে যাব। আমাদের দেশে যেইভাবে রাজমিস্ত্রিরা বা ইঞ্জিনিয়াররা অনেক সময় ভুল করে যেভাবে বিল্ডিংগুলি তৈরি করে এবং কনস্ট্রাকশন কোয়ালিটি যেভাবে হয়, এই ধরনের যদি চলতে থাকে তাহলে বড় ধরনের ভূমিকম্প হইলে হাইতিতে বা অন্যান্য অনেক দেশে যেরকম বড় দুর্যোগ ডিজাস্টার হয়েছিল সেটাও আমাদের দেশে হবে। সুতরাং আমাদেরকে এখন থেকে এটা সতর্ক থাকতে হবে, প্রস্তুতি নিতে হবে এবং এখন থেকে ভবিষ্যতে যত স্থাপনা তৈরি হবে সেগুলি যাতে আমরা ভূমিকম্প সহনীয় করে তৈরি করি সেদিকে সবার দৃষ্টি দেওয়া উচিত। সরকারি লেভেলে যে কাজটি করা উচিত সেটা হচ্ছে যে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড আছে, সেই বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডটা যদি ঠিকমতো মেনে চলা হয় তাতেই স্থাপনাগুলি 90% কেসেই ভূমিকম্প সহনীয় হওয়ার সম্ভাবনা এবং ভূমিকম্প সহনীয় হবে। এখন সেই কোডটাও যদি মেনে চলা হয় তাহলেও অনেক। তাহলে আমরা দেখি যে এই বিষয়ে আমাদের দেশে আসলে কি করা যেতে পারে, যে ভূমিকম্প সহনীয় স্থাপনা তৈরিতে আমরা কিভাবে কি করতে পারি। প্রাইভেট লেভেলে বেসরকারিভাবে আমরা যারা যে কোনো স্থাপনা তৈরি করি, নিজের বাড়ি তৈরি করি বা অন্যের বাড়ি তৈরি করি, যেটাই করি না কারণ বা যেই একজন ডিজাইন করে, আরেকজন বাড়ি তৈরি করে, আরেকজন কনস্ট্রাকশন করে, আরেকজন নিজের বিল্ডিং নিজেই করে, যাই করুক না কেন, এখানে এই স্থাপনাটা তৈরি করতে আমাদেরকে অনেকগুলি ধাপ পার হইতে হয়। যেমন এটার প্রথমে হয়তো আর্কিটেকচারাল ডিজাইন হয়, মানে হচ্ছে বিল্ডিংটা কেমন হবে, ফ্লোরটা কেমন হবে, রুমগুলি কেমন হবে, দেখতে কেমন হবে, বাইরে দেখতে কেমন হবে, পুরো জিনিসটা আর্কিটেকচারাল ডিজাইনে চলে আসে। এটা আর্কিটেক্টরা এটা করে থাকে। এইখানে আমাদের কিছু বিষয় আছে যে জানা থাকলে, আর্কিটেক্টদের কিছু বিষয় আছে যেগুলি জানা থাকলে তারা এটার স্ট্রাকচারাল ফর্মটা ঠিকমতো করলে এটা ভূমিকম্প সহনীয় হওয়ার ক্ষেত্রে অবদান রাখবে, কন্ট্রিবিউট করবে। যদিও বা এটার মেইন কাজ আর্কিটেক্টের না, কিন্তু আর্কিটেক্টেরও একটা ভূমিকা এখানে আছে। পরবর্তী আরেকটা ধাপ হচ্ছে সাবসয়েল ইনভেস্টিগেশন অর্থাৎ সয়েল টেস্টিং। মাটি যখন পরীক্ষা করা হয়, মাটির পরীক্ষাটা ঠিকমতো করা হচ্ছে কি না। যদি ঠিকমতো করা না হয়ে থাকে তাহলে ভুল মাটি পরীক্ষা করলে, ভুল ইনফরমেশন বা ভুল ডাটার উপরে যদি বিল্ডিং তৈরি করা হয় তাহলে সেইখানে স্ট্রাকচারাল ডিজাইনার, ফাউন্ডেশন ডিজাইনার, সিভিল ইঞ্জিনিয়ার, সে যত বড় এক্সপার্টই হোক না কেন সেখানে ভুল হতে বাধ্য। কারণ যার উপর ভিত্তি করে সে ক্যালকুলেশন করবে সেই জিনিসটাই যদি ভুল হয় তাহলে তার কিছু করার থাকবে না। সুতরাং আমাদের সাবসয়েল ইনভেস্টিগেশন বা সয়েল টেস্টটা ঠিকমতো হচ্ছে কি না, কীভাবে ঠিকমতো করা যায়, এটা নিয়ে আমাদের ভাবতে হবে এবং এটার জন্য মানে আমরা হয়তো অন্য সময় আপনাদেরকে আরও বিস্তারিত জানাবো এই বিষয়টা। পরবর্তী পদক্ষেপ হচ্ছে আপনি ফাউন্ডেশন ডিজাইন, স্ট্রাকচারাল ডিজাইন, এই দুইটা কাজ ছোটোখাটো প্রজেক্টটা একজনেই করে থাকে, বড় প্রজেক্ট হইলে অনেক সময় দুইজনের উপরে বর্তায়। যেই করুক না কেন
এটা করার সময় তাকে স্থাপনা বা বিল্ডিংটা ভূমিকম্প সহনীয় হচ্ছে কিনা এটা নিয়ে চিন্তা ভাবনা করে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড মেনে পুরা ডিজাইনটা করতে হবে। কারণ এই ক্ষেত্রে এটা অনেক বড় সাবজেক্ট, এটা অনেক অভিজ্ঞতার বিষয়, এক্সপেরিয়েন্সের বিষয়। যারা ফ্রেশ গ্র্যাজুয়েট তারা এটা আরেকজন সিনিয়রের আন্ডারে কাজ করতে করতে শিখে। এভাবে অভিজ্ঞতাও দরকার এবং সাথে সাথে স্টাডিও দরকার, যে লেটেস্ট টেকনোলজি, লেটেস্ট ইনফরমেশন, লেটেস্ট যে কনসেপ্টগুলি সেগুলিও কাজে লাগাইতে হবে আমরা, যাতে ভূমিকম্প সহনীয় বাড়ি বা বিল্ডিং বা স্থাপনা তৈরি করতে পারি। ধরে নিলাম যে ফাউন্ডেশন ডিজাইন এবং স্ট্রাকচারাল ডিজাইন ঠিকমতো হলো, এখন আপনার কাউকে না কাউকে এটা কনস্ট্রাকশন করতে হবে। কন্ট্রাক্টর হোক বা নিজে মিস্ত্রি দিয়ে হোক, যে কেউ এটা কনস্ট্রাকশন করবে। এই ক্ষেত্রে ম্যাটেরিয়াল কোয়ালিটি কন্ট্রোলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোয়ালিটি কন্ট্রোল না হলে আপনি যত ভালো ডিজাইনে হোক না কেন কোনো কাজে আসবে না। আপনার খুব দামি সিমেন্ট কিনলেন, দামি রড কিনলেন, কিন্তু ডিজাইনে ঠিকমতো হয় নাই, তাহলে আপনার এটা কোনো কাজে লাগবে না। অর্থাৎ এইখানে ম্যাটেরিয়ালগুলি যেমন গুরুত্বপূর্ণ, সাইটে কোয়ালিটি কন্ট্রোলটা যেমন গুরুত্বপূর্ণ, ডিজাইনও তেমন গুরুত্বপূর্ণ, আর্কিটেকচারাল ডিজাইনও গুরুত্বপূর্ণ, সাবসয়েল ইনভেস্টিগেশনও গুরুত্বপূর্ণ। এখানে কোনো একটা স্টেজে আপনার অবহেলা করার কোনো সুযোগ নেই। যে কোনো একটা স্টেজে অবহেলা হলে, যদি ভুল হয়, তাহলে সেটার জন্য অন্যান্য সবগুলি এটা এফেক্টেড হবে, হ্যাম্পার হবে। আপনার ভূমিকম্প সহনীয় বাড়ি বা ভূমিকম্প সহনীয় স্থাপনা নির্মাণ করা সম্ভব হবে না। এই ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে যে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড। এই বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড, যেটা মানে বলতে পারেন এটা আইনি বাধ্যবাধকতা, যে আইনে আপনার এটা লিগ্যাল অব্লিগেশন, একজন সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য লিগ্যাল অব্লিগেশন যে এটা মেনেই সেই ডিজাইনগুলি করবে। আর্কিটেক্টের জন্য এটা একটা লিগ্যাল অব্লিগেশন যে এটা মেনেই সেই ডিজাইন করবে। প্রত্যেকটা স্টেজে এটা মেনে চলতে হবে। যদি বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডটা ঠিকমতো মেনে চলা হয়, যদিও বা এখানে অনেক অ্যাম্বিগুইটি থাকতে পারে, কিন্তু আমি বলবো 90% ক্ষেত্রে, 90% ক্ষেত্রে যদি এটা মেনে চলা হয়, তাহলে ভূমিকম্প সহনীয় বাড়ি নির্মাণ সম্ভব। তবে একটা জিনিস আমাদের বুঝতে হবে, সেটা হচ্ছে ভূমিকম্প সহনীয় বিল্ডিং বা স্থাপনা বলতে আসলে আমরা কি বুঝি। ভূমিকম্প সহনীয় বিল্ডিং মানে এই না যে যত বড় ধরনের ভূমিকম্পই হোক না কেন বিল্ডিংটা কিছুই হবে না, এটা নয়। সেই রকম বিল্ডিং বানানো সম্ভব না, বা ওই রকম বানাইতে গেলেও অনেক ব্যয়বহুল একটা স্থাপনা তৈরি হবে, যেটা আমাদের পক্ষে ব্যয় করা সম্ভব নয়। ভূমিকম্প সহনীয় বিল্ডিং মানে হলো বিল্ডিংটা এমনভাবে ডিজাইন করা যাতে ছোটোখাটো আর্থকুয়েকের কিছু হবে না। মাঝারি আর্থকুয়েকে হয়তো ওয়ালে ক্র্যাক করতে পারে, হ্যাঁ, ছোটোখাটো প্রবলেম হইতে পারে, কিন্তু মেজর কোনো প্রবলেম হবে না, কোনো লাইফ লস হবে না, মানে কোনো মানুষ মারা যাবে না। এবং যদি বড় ভূমিকম্প হয়, সেই ভূমিকম্পেও টোটাল বিল্ডিংটা হঠাৎ করে কলাপস করবে না, হঠাৎ করে ভেঙে পড়বে না, যেই ভেঙে পড়ার কারণে সবগুলি মানুষ একসাথে মারা যাবে। এইটা যদি না হয়, অর্থাৎ আপনি যদি ভূমিকম্প সহনীয় ডাকটাইল বিল্ডিং বানান, সেই ক্ষেত্রে বিল্ডিংটা কি হবে, অনেক ডিফরমেশন হবে, নড়াচড়া করবে, এবং বিমে অনেক ক্র্যাক করবে। কলাম মোটামুটিভাবে ইনট্যাক্ট থাকবে, কলাম শেয়ারগুলি ইনট্যাক্ট থাকবে, বিমে ক্র্যাক করবে, এবং ভূমিকম্প শেষ হওয়ার পরে এইটা হয়তো রিপেয়ার করে আবার বিল্ডিংটা ব্যবহার করা যেতে পারে। এটাই হচ্ছে ভূমিকম্প সহনীয় বিল্ডিং। অর্থাৎ আপনার বিল্ডিংয়ে যারা ছিল
তারা মানে জীবনে বেঁচে গেল এবং বিল্ডিংটা টোটাল কলাপস করলো না, পুরো জিনিসটা ভেঙে পড়লো না, এটাকে আমরা বলি ভূমিকম্প সহনীয় বিল্ডিং। তো সেটা করার জন্য বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে যে সমস্ত গাইডলাইন দেওয়া আছে সেগুলি সব মেনে চললে এটা তৈরি করা সম্ভব। সেই একই ম্যাটেরিয়াল, একই জিনিস দিয়েই আপনার বিএনবিসি বা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড মেনে যদি আপনি সব ডিটেইলিংগুলি করেন তাহলে এটা ভূমিকম্প সহনীয় বিল্ডিং তৈরি করা সম্ভব। এইখানে অনেকে মনে করে যে ভূমিকম্প সহনীয় বিল্ডিং বানাতে গেলে অনেক বেশি এক্সপেন্সিভ হবে, আসলে বিষয়টা তা না। যদি ভূমিকম্প সহনীয় বিল্ডিং তৈরি করতে চান, হয়তো নর্মাল ডিজাইন যেখানে ভূমিকম্প কনসিডার করা হয় না সেই ক্ষেত্রে যা খরচ হবে এই ক্ষেত্রে হয়তো 5% খরচ বেশি হইতে পারে, বা ইভেন যারা এগুলি কনসিডার করে না তারা যদি বিল্ডিংটা ডিজাইন করে সেই ক্ষেত্রে ভুল করার কারণে অনেক সময় খরচ বেড়ে যায়। তো তার চেয়ে যদি বিএনবিসি কোড ঠিকমতো মেনে চলে, স্ট্রাকচারাল ফর্মটা ঠিকমতো সিলেক্ট করা হয়, শেয়ারহোল্ডগুলি লোকেশন প্রপার জায়গায় হয়, তাহলে এটা ওই ম্যাক্সিমাম 5% খরচ হয়তো আপনার বেশি লাগবে, তাতে আপনার স্থাপনাটা ভূমিকম্প সহনীয় হবে। আমাদের দেশে কেন ভূমিকম্পটা গুরুত্বপূর্ণ এবং কেন বিবেচনায় আনা উচিত সেটা যদি আপনি এই ফিগারটা দেখলে বুঝতে হয়। এটা হচ্ছে বাংলাদেশ, এটা হলো ইন্ডিয়া, আপনার এইখানে হলো নেপাল, এখানে নেপাল, এইখানে হলো ভুটান, আর এই হলো আমাদের বাংলাদেশ। তাহলে এই যে লাল দাগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বড় ধরনের একটা মানে ফল্ট লাইন বলতে পারেন। এটা হচ্ছে আপনার মানে কন্টিনেন্টাল বাউন্ডারি, যেখানে এই যে কন্টিনেন্টাল প্লেটটা এদিকের কন্টিনেন্টাল প্লেটের দিকে এটা মুভ করে, তাহলে এইখানে এই বরাবর একটা কন্টিনিউয়াস স্ট্রেস ডেভেলপ করতেছে। সেটা যদি কোনো সময় রিলিজ হয় তাহলে আমাদের এখানে বড় ধরনের ভূমিকম্প হবে। এর বাইরেও আমাদের এখানেও অনেক ছোটোখাটো ফল্ট আছে যেগুলির কারণে ভূমিকম্প হবে। এবং বাংলাদেশের যে ম্যাপ, এই ম্যাপটা যদি আপনারা দেখেন, এটা হলো জিওলজিক্যাল মানে টেকটনিক ম্যাপ অফ বাংলাদেশ। আপনারা এইখানে বাংলাদেশের এই যে সীমা মানে এই যেটা আছে এটা একটা ফল্ট, এটার এই পাশে হলো আপনার শিলং, সেটা হার্ড রক হলো উপরে, আর এইখানে বাংলাদেশ, সেখানে হার্ড রকটা হলো 5 কিলোমিটার নিচে। তার মানে এইখানে কিন্তু একটা জিওলজিক্যাল বাউন্ডারির মতো এটা। সুতরাং মানে এটাও একটা ফল্ট, এই যে এটাও একটা ফল্ট, এটা একটা ফল্ট, এখানে তো ফল্ট আছেই। সুতরাং বাংলাদেশে যে কোনো সময় বড় ধরনের ভূমিকম্প হতে পারে। এই ব্যাপারে আপনার বাংলাদেশি এবং বিদেশি গবেষকরা একমত। এবং বাংলাদেশে যদি দেখেন মধ্যপাড়াতে আপনার হার্ড রকটা মোটামুটি শ্যালো ডেপথে আছে। এর বাইরে এই হার্ড রক বাংলাদেশে সব জায়গায় অনেক নিচে, অর্থাৎ ঢাকা শহরে 5 থেকে 10 কিলোমিটার নিচে হলো হার্ড রক। বঙ্গোপসাগরের কাছে গেলে এটা 15 কিলোমিটার মতো হতে পারে। অর্থাৎ আমাদের বাংলাদেশ, পুরো বাংলাদেশটাই যে বলতে গেলে রিসেন্ট অ্যালুভিয়াল ডিপোজিট, অর্থাৎ পলি জমে জমে এটা তৈরি হওয়া একটা জায়গা যেখানে মাটির নরম। সুতরাং আর্থকোয়েক হলে এইখানে ক্ষয়ক্ষতি এবং ডিজাস্টারটা বেশি হওয়ার সম্ভাবনা আছে যদি আমরা এখন থেকে সাবধান না হই। এখন আমরা আসি আজকের যেটা মেইন বিষয় বলতে যাচ্ছিলাম, সেটা হলো আর্থকোয়েক রেজিস্ট্যান্ট ফাউন্ডেশন ডিজাইন। এখানে যেহেতু আরও অনেক বিষয় আছে, আমরা শুধু আজকে এইটুকু আলোচনা করে শেষ করতে চাই। এরপরে আরও অন্যান্য টপিকগুলি 1 বাই 1 আমরা আলোচনা করব। এখন সয়েল টাইপ ফাউন্ডেশন ডিজাইন করতে গেলে আমাদের প্রধান যে বিবেচ্য বিষয় সেটা হলো সয়েল টাইপটা কী ধরনের সয়েল এটা আছে, যার উপর আমি স্থাপনাটা তৈরি করব, বিল্ডিংটা তৈরি করব। এখন এই সয়েল টাইপের ক্ষেত্রে বাংলাদেশ, আমি আগেই বললাম
যে বাংলাদেশে হার্ড রক হলো 5 কিলোমিটার, 10 কিলোমিটার, 15 কিলোমিটার নিচে সারফেস থেকে, অর্থাৎ এই 10-15 কিলোমিটার, 5 কিলোমিটার এটা পুরোটাই হলো অ্যালুভিয়াল রিসেন্ট ডিপোজিট। এবং এর মধ্যে উপরে 10 মিটার বা 30 ফুট, 20 ফুট, 40 ফুট, ইভেন 100 ফুট, ইভেন 200 ফুট এরকম সফট ক্লে, নরম কাদা আছে, অথবা লুজ স্যান্ড, অথবা অর্থাৎ লুজ বালি, ডেন্সিটি কম, বালিটার ডেন্সিটি কম, এরকম আছে। তাহলে আমরা যখন ফাউন্ডেশন ডিজাইন করতে যাই, আমি অনেক বিষয় আছে, তার মধ্যে আপনাদের সহজ করে বলার জন্য এখানে দুইটা প্রধান সমস্যা। একটা হচ্ছে কোনো কোনো জায়গা আছে এখানে আমাদের নরম কাদা আছে, সফট ক্লে, আর কোনো কোনো জায়গা আছে লুজ স্যান্ড আছে, অর্থাৎ লুজ বালি আছে। তাহলে আজকে আমরা লুজ বালিটা এবং নরম কাদার উপরে বিল্ডিং করতে গেলে ফাউন্ডেশন ডিজাইনে আমাদের কি করণীয় সেটা নিয়ে আমরা আলাপ করব। তা আপনারা দেখেন যে বাংলাদেশে খুলনা জোনে এই নরম কাদার পরিমাণ বা ডেপথ অনেক বেশি, অনেক ডেপথ পর্যন্ত আছে। আবার অনেক জায়গায় ঢাকা শহরে যদি বসুন্ধরা আবাসিক এলাকায় যান, সেখানে বালি ফিলিং আছে, তার নিচেই সেই নরম কাদা, সেই নরম কাদাটা দেখা যাচ্ছে 100 ফুট পর্যন্ত আছে, কোথাও 50 ফুট আছে, কোথাও 60 ফুট আছে, আবার অনেক জায়গা হয়তো 20-30 ফুট আছে। তো কিন্তু এই নরম কাদাটা মোটামুটি সব জায়গায় আছেই, কম বা বেশি। অথবা কিছু কিছু জায়গা আছে যেখানে নরম কাদা নাই, বালি আছে, বালিটা লুজ। তাহলে এই ক্ষেত্রে আমরা এখানে ফাউন্ডেশন ডিজাইন করতে গেলে ভূমিকম্প হলেও যাতে এই ফাউন্ডেশনটা কোনো অসুবিধা না হয়, সেইভাবে আমরা ফাউন্ডেশনটা কিভাবে ডিজাইন করব। তো ফাউন্ডেশন ডিজাইন করতে গেলে আমাদের কয়েকটা বিষয়, একটা হচ্ছে হয় আমার এই নরম মাটি বা লুজ বালিটাকে আমাকে ইমপ্রুভ করতে হবে, এটাকে গ্রাউন্ড ট্রিটমেন্ট করে, এটাকে মডিফাই করে, এটাকে ভালো সয়েলে পরিণত করতে হবে, অথবা আমরা পাইল ফাউন্ডেশন দিয়ে যেখানে হার্ড লেয়ার আছে সেই হার্ড লেয়ার পর্যন্ত আমরা পাইল ফাউন্ডেশনটা করতে হবে। এখন ধরেন এই সফট ক্লে ভিতর দিয়ে আপনি 100 ফিট পর্যন্ত আপনি পাইল ফাউন্ডেশন করলেন, আপনি পাইলের ডায়ামিটার দিলেন হয়তো 20 ইঞ্চি, অথবা প্রিকাস্ট পাইল যদি হয় আপনি দিলেন 14 ইঞ্চি বাই 14 ইঞ্চি, অথবা 16 ইঞ্চি বাই 16 ইঞ্চি, অথবা 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি দিলেন। এটা পুরা বিল্ডিংটার গ্র্যাভিটি লোড, অর্থাৎ উপর থেকে যে ওজনটা আছে সেটাকে সে বহন করতে পারবে। সেই জন্য আপনারা দেখেন যে বিল্ডিংয়ে কোনো সমস্যা হচ্ছে না। তাহলে এটা কি সমাধান হলো কি না? আসলে এটা সমাধান হলো না। কিভাবে সমাধান হলো না? আপনার ধরে নিই আপনার এখানে 40 ফুট নরম কাদা আছে, আপনি পাইল ডিজাইন করলেন, পাইলের ডায়ামিটার হলো 20 ইঞ্চি ডায়ামিটার এবং 100 ফিট লেংথ, অথবা 60-70 ফুট লেংথ। তাহলে এই যে 40 ফুট নরম কাদা আছে, এই নরম কাদাটা এই পাইলটাকে, এই আশেপাশে যে নরম কাদা আছে, এই নরম কাদাটা পাইলটাকে ল্যাটারাল স্টেবিলিটি দিতে পারবে না। অর্থাৎ এটার উপরে যখন বিল্ডিং আছে, বিল্ডিংটা যখন ভূমিকম্পের কারণে এভাবে মুভ করবে, সেই মুভ করার সময় এখানে যে কাদাটা আছে সেই কাদাটা তাকে রেজিস্ট্যান্স দিচ্ছে না। না দিলে এই 40 ফুটের একটা জিনিস ল্যাটারাল যদি স্টেবিলিটি না পায়, উপর থেকে যদি এটা এরকম করি, তাহলে দেখা যাচ্ছে এটা আমাদের অ্যানালাইসিসে এই 40 ফুট লেংথে নরম মাটি থাকলে এই ল্যাটারাল যে লোড নেওয়ার ক্যাপাসিটিটা তার অনেক কম, অর্থাৎ এখানে সেটা ভূমিকম্পের সময় ভেঙে যাবে। তাহলে আপনি পাইল ফাউন্ডেশন করলেন, কিন্তু পাইল ফাউন্ডেশনটা প্রপারলি ডিজাইন না হওয়ার কারণে আপনার এই মুহূর্তে কোনো সমস্যা আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু ভূমিকম্প যখন হবে তখন বিল্ডিংটা ফেল করবে। হোয়ারাজ আপনি উপরে বিল্ডিংয়ে সুপার স্ট্রাকচারে অনেক ভালো রড, ভালো সিমেন্ট, ভালো ম্যাটেরিয়াল দিয়ে অনেক
ভালো করে ডিজাইন করলেন, কিন্তু আপনার এখানে একটা ত্রুটি রয়ে গেল, তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ নরম মাটি, নরম কাদার ডেপথ কী পরিমাণ আছে সেটাকে মাথায় রেখে সেই অনুযায়ী পাইলের সাইজ কী হবে, লেংথ কী হবে, এগুলি প্রপারলি ডিজাইন করতে হবে। এটা হলো নরম কাদার ক্ষেত্রে বিষয়। এই ক্ষেত্রে যদি আমরা এই নরম কাদাটা অন্য কোনো মেথডে ইমপ্রুভ করতে পারি, গ্রাউন্ড ট্রিটমেন্ট করে এটাকে মডিফাই করতে পারি, তাহলে এই প্রবলেমটা সলভ হয়। ইভেন এমনও হইতে পারে যে পাইল ছাড়াও বিল্ডিংটা করা সম্ভব হইতে পারে। পরবর্তীতে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে লুজ স্যান্ড। যদি আমার এই 40 ফুট যদি লুজ স্যান্ড হয়, অর্থাৎ বালি আছে, যেই বালির বেয়ারিং ক্যাপাসিটি অনেক খায়, সেটার উপর বিল্ডিং করলে বিল্ডিংটা দাঁড়ায় থাকবে, কোনো সমস্যা হবে না। শুধুমাত্র ভূমিকম্প যখন হবে, ভূমিকম্প যখন শেক করবে, সেই শেকিংয়ের সময় আপনার এই লুজ বালিটা পানি এবং বালি মিক্স হয়ে এটা লিকুইডের মতো বিহেভ করবে, যেটাকে আমরা বলি লিকুইফ্যাকশন। তো লিকুইডের মতো যদি এটা বিহেভ করে, তাহলে এই 40 ফুট যদি লিকুইড হয়ে যায়, তখন এখানে সেই আগের মতো অবস্থা, এখানে বিল্ডিং এইভাবে মুভ করতেছে, কিন্তু এইখানে কোনো ল্যাটারাল রেজিস্ট্যান্স দেওয়ার কেউ নাই, তখন এই পাইলটা ড্যামেজ হয়ে যাবে। তার মানে সেই একই অবস্থা। তো লুজ বালি থাকলেও ভূমিকম্পের সময় যে সমস্যা, সফট ক্লে থাকলে বা নরম কাদা থাকলে সেটা আরেক সমস্যা। সুতরাং এই দুইটা সমস্যার সমাধান করতে হলে আপনাকে পাইল ফাউন্ডেশন করলে পাইল ফাউন্ডেশন ডায়ামিটার বাড়ায় দিয়ে এটাকে প্রপারলি ডিজাইন করতে হবে, অথবা এটাকে গ্রাউন্ড ইমপ্রুভ করে, গ্রাউন্ডটাকে মডিফাই করে, গ্রাউন্ডটাকে বেটার করে এটাকে ডিজাইন করতে হবে। তাহলে আপনার আর্থকুয়েক রেজিস্ট্যান্ট বিল্ডিং ডিজাইনে ফাউন্ডেশন ডিজাইনটা ঠিকমতো হবে। ভূমিকম্প সহনীয় বিল্ডিং তৈরিতে ফাউন্ডেশন ডিজাইনে আপনার সফট ক্লে এবং লুজ স্যান্ড, এই দুইটা জিনিস যদি সারফেসে 40-50 ফিট 30 ফুট থাকে, তাহলে এটাকে আপনাকে বিবেচনায় এনে ডিজাইন করে প্রপারলি ডিজাইন করলে তাহলে বিল্ডিংটা ভূমিকম্প সহনীয় হবে, যদি অন্যান্য বিষয়গুলিও ঠিকমতো করা হয়। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।